আসসালামাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটি যদি আমার দর্শকদের জন্য বলতেন। হ্যাঁ অবশ্যই, আমার নাম হচ্ছে হিমেল আহমেদ। আচ্ছা। আমি কম্পিউটার সায়েন্সের উপরে অনার্স করেছি। আচ্ছা আচ্ছা। আর আমি কাজ করি হচ্ছে অডিও ইঞ্জিনিয়ারিং উপরে। অডিও ইঞ্জিনিয়ারিং। জি। আচ্ছা আচ্ছা। তো আজকে যে কনফিগারটি নিলেন এটি দিয়ে কি ধরনের কাজ আপনি করতে চাচ্ছেন? অডিও ইঞ্জিনিয়ারিং আর ভিডিও এডিটিং। যে প্ল্যাটফর্মে কাজটি করছেন সেটি ইউটিউব না অন্য কোনো হ্যাঁ, প্ল্যাটফর্ম? আমার সব কাজগুলো হচ্ছে ফ্রিল্যান্স এবং ইউটিউব বেস। ইউটিউব বেজ। আচ্ছা আচ্ছা। শুনলাম নাকি আপনি সিনেমাতেও অনেক কাজগুলো করছেন, সেগুলো যদি দর্শকদের জন্য বলতেন। এখন ওরকমভাবে হাইলাইটস হয় নাই, তবে হব, কাজ চলতেছে অনেকগুলো কাজ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আমরা কি আপনাকে পর্দার সামনে দেখবো না পর্দার পিছন থেকে আসলে? পিছনে বেশি দেখবেন। পিছনে তো তাহলে দর্শকরা দেখতে পারবে না, তারপরেও ক্যামেরার সামনেও দেখা হয়ে গেল আর কি। হ্যাঁ ইনশাল্লাহ। যাই হোক, এখানে যে কনফিগারটি ছিল মেইনলি কনফিগারটির প্রাইস পড়েছে প্রায় 38 বা 37 হাজার টাকা মোটামুটি আর কি। কিন্তু জাস্ট পিসির জন্যই কিন্তু বাজেটটি এত টাকা করা হয়েছে। স্পেশালি কিন্তু এখানে র্যাম রাখা হয়েছে 16 জিবি র্যাম। 16 জিবি, কারণ ভিডিও এডিটিং বা রেন্ডারিংয়ের জন্য 16 জিবি র্যাম অ্যাটলিস্ট প্রয়োজন হয়। আমরা অনেক সময় 8 জিবি র্যাম দিয়েই কিন্তু কনফিগারটি করে ফেলি। আর আরেকটি বিষয় এখানে যেটি হলো আপনার 2 টেরাবাইট হার্ড ড্রাইভ রেখেছেন, এবং এটি কিন্তু ব্র্যান্ড নিউ হার্ড ড্রাইভ। বাজারে অনেক লোকাল হার্ড ড্রাইভ আছে, 2 টেরাবাইট WD ব্র্যান্ডের হার্ড ড্রাইভ রেখেছেন। আসলে বাজেট কিন্তু এগুলোর জন্যই বেড়েছে। প্রায় 8,000 টাকার কাছাকাছি লেগেছে র্যাম এবং প্রায় 5,000 টাকার কাছাকাছি লেগেছে হার্ড ড্রাইভের জন্য। প্রায় 13,000 টাকা এখানেই বাজেট হয়েছে। আর আপনার একটা স্পেশাল রিকোয়ারমেন্ট ছিল ক্যাসিং নিয়ে, সেটি হলো ক্যাসিংটিতে ডিভিডি রাইটার লাগানোর অপশন থাকতে হবে। আসলে কিন্তু ডিভিডিতে ক্যাসিং এই জায়গাতে ঠিক ডিভিডি লাগানো যাবে, কারণ যে গেমিং ক্যাসিংগুলোতে মেইনলি ডিভিডি লাগানোর অপশন থাকে না। এবং সামনের দিকে 2টি ফ্যান আছে। তবে আরেকটি বিষয় আপনাদের দেখিয়ে দিই, যে শুধু ফ্যানের বিবেচনা করলে কিন্তু হবে না। দেখছেন পাশে কিন্তু ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, অর্থাৎ সামনের দিক থেকে যে বাতাসটি পেছনের দিকে যাবে তার জন্য বাতাসটি ঢোকার পরিবেশ থাকতে হবে, সে পরিবেশটা এখানে আছে। এবং এই ক্যাসিংটিতে দেখা যাচ্ছে যে USB 3 পোর্টের সাথে সাথে USB 2 পোর্টসগুলো আছে, এবং অডিও ইনপুট আউটপুট আছে, রিস্টার্ট সুইচ এবং পাওয়ার সুইচ। উপরের দিকে আছে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার। চাইলে কিন্তু ফ্যান লাগানো যায়, তবে এখানে ফ্যান না লাগানোই ভালো। জায়গাটা একটু ফ্রেশ রাখা উচিত, এবং উপরে ময়লা জমলে ডাস্ট ফিল্টারের মাধ্যমে সেগুলো পরিষ্কার করা যায়। পাওয়ার সাপ্লাইয়ের ক্যাবিনেটটি উপরের দিকে রাখা হয়েছে। আরেকটি জিনিস দেখবেন যে মাঝে মধ্যে আমার এই জায়গাটা দেখা যায় অনেক সময় এই ক্যাসিংয়ের পাশে একদম ক্লিয়ার, আবার মাঝে মধ্যে মনে হয় এমন ঘোলাটে। আসলে ঘোলাটে করে রাখা হয় কারণ এখানে আপনারা একটু দেখতে পাচ্ছেন যে একটু তোলা যায়, যখন দুই পাশ থেকে 2টা পলি তোলা হয়ে যাবে তখন এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার মনে হবে। এই ছিল ক্যাসিং। প্রসেসরটি ইন্টেল Core i3 10 জেনারেশন প্রসেসর, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। মাদারবোর্ডটি অথরাইজড মাদারবোর্ড। বারবার বলি যে অথরাইজড মাদারবোর্ডে আপনি একটি সুবিধা পাবেন, সেটি হলো যে গ্লোবাল ব্র্যান্ডের কাছে কিন্তু এই মাদারবোর্ডটি নিয়ে যাবেন, আমার কোনো বিল পেপার লাগবে না, তারা কিন্তু এটি ওয়ারেন্টি করিয়ে দিবে। এটি আসলে অথরাইজড এবং আনঅথরাইজডের মধ্যে পার্থক্য, কারণ দেখা যায় অনেক সময় অনেক দোকানদার ওয়ারেন্টি দিতে চায় না। ছোটোখাটো সমস্যা হলেই তারা কিভাবে ওয়ারেন্টিটা অ্যাভয়েড করা যায় সে চিন্তা করে, সেটা কিন্তু আসলে আমাদের যারা ইউজার তাদের জন্য অনেক প্রবলেমে পড়েছে ব্যাপার। হ্যাঁ, সুতরাং যদি রিস্কের বাইরে থাকতে চান অথরাইজড প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন। আর এখানে হার্ড ড্রাইভটি বলেছি, হার্ড ড্রাইভেও আপনার 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, র্যামে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, মাদারবোর্ডে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর মাদারবোর্ডে 10, 11 জেনারেশন দুইটি সাপোর্ট করবে। আচ্ছা, আর যদি কিছু দর্শকদের উদ্দেশ্যে বলার থাকে? দর্শকের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমি এখানে আসছি, খুব সুন্দরভাবে মেহেদি ভাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং জানতে চেয়েছেন আমি কী ধরনের কম্পিউটার বা কী ধরনের কাজগুলো করব। সেই কাজগুলোর উপরে বেস করে উনি আমার হয়ে কাজগুলো করছেন, যে এইটা ভালো হবে মাদারবোর্ড, এইটা প্রসেসরটা ভালো হবে, এইটা র্যামটা ভালো হবে, একটু ভালো কোয়ালিটি আপনি নিয়ে যান, সুন্দর হবে কাজটা। তো আলহামদুলিল্লাহ মেহেদি ভাইয়ের সাথে পরিচয় হয়ে কাজ করে ভালো লাগছে, এবং ইনশাল্লাহ আবারও দেখা হবে ইনশাল্লাহ মেহেদি ভাইয়ের সাথে। ইনশাআল্লাহ দেখা হবে। আমাদের শোরুমটা আসলে কিভাবে খুঁজে পেলেন? শোরুমটা খুঁজে পাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমি ইউটিউব করি অনেক, ইউটিউবে দেখলাম যে মেহেদি ভাই 360 ডিগ্রি নিয়ে আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওখান থেকেই ফোন নাম্বার, ওইখান থেকেই চলে আসলাম সুবাস্তু, এবং 7 ফ্লোর 703 এটা না? হ্যাঁ, আর আমাদের কিন্তু যেখানে ওয়েবসাইটও আছে, আপনাদের ওয়েবসাইট আছে www.celltech.com.bd, আর যেখানে
কাজ হচ্ছে আমাদের সেখানে কিন্তু আলাদা একটি শোরুম আছে 555 বসার জন্য খুব সুন্দর জায়গা ওইটা, আমি বসেছিলাম ওখানে হ্যাঁ, এবং নিজের মতো করে দেখে নিচ্ছি কিভাবে এটা সার্ভিসিং হয় বা ঠিক হ্যাঁ করা হ্যাঁ, হয়। অনেকে অবশ্যই এই সুযোগটি দিতে চায় না যে বিসি Right. বিল্ডের সময় গ্রাহককে সামনে রাখতে চায় না, কারণ তাদের একটা ভয় থাকে জি জি যে আমি যে প্রোডাক্ট দিচ্ছি হয়তো বা সেই প্রোডাক্টে কোনো ঝামেলা আছে নাকি। না, আলহামদুলিল্লাহ মেহেদি ভাই খুব ভালো একজন মানুষ এবং খুব সৎ একজন মানুষ। আমি মেহেদি ভাইয়ের কাছ থেকে অনেক ভালো হেল্প পাইছি, আপনারা আসবেন ইনশাল্লাহ। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া